আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটি, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে কিছু সিলিং ডেকোরেশন দেখাবো। দেখেন, এটা একটা ফল সিলিং, রাউন্ড কাটিং ডিজাইন সিলিং। আপনারা চাইলে এই ধরনের ডিজাইনগুলো আমাদের দিয়ে সারা বাংলাদেশে করিয়ে নিতে পারবেন। খুবই কম প্রাইজের ভিতরে আমরা সারা বাংলাদেশে কাজগুলি করে থাকি। আর আমাদের কাজের ফিনিশিং ইনশাল্লাহ খুব ভালো মানের দেওয়ার চেষ্টা করি। এটা একটা ফল সিলিং, এটা জালি কাটিংও দেওয়া হয়েছে। সাইডে দেখেন ওয়ালে খুব সুন্দর করে বক্স সিস্টেম করে দেওয়া হয়েছে, এখানে ছোট ছোট প্রাইজ রাখার জন্য। আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন। খুব সুন্দর করে আমরা এই কাজগুলো করেছি। আপনারা চাইলে এই ধরনের কাজ আমাদেরকে দিয়ে করাতে পারেন। টিন শিট বিল্ডিংয়েও আমরা এই ধরনের কাজগুলো করে থাকি। দেখেন, এখানে একটা সিলিং, 2 রুমের মাঝখানে বক্স। আমাদের কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটাকে লাইক ফলো করবেন। দেখতে থাকুন আমরা কি সুন্দর করে নিখুঁতভাবে খুব সুন্দরভাবে ফিনিশিং করে আমরা কাজগুলো করে থাকি। আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। দেখুন, খুব সুন্দর করে একটা রাউন্ড গ্লাস সিলিং, সাইডে দিয়ে জালি কাটিং দেওয়া হয়েছে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো বিষয়ে জিপসামের সম্বন্ধে পরামর্শ জানতে পারবেন। দেখুন আমাদের কাজের ফিনিশিং কত সুন্দর। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রাউন্ড গ্লাস সিলিং দেখেন, খুবই স্যাম্পলের ভিতরে অনেকটাই সুন্দর হয়।